আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। TVS রাইডার 2024 এর বাইক, 300 কিলো চলা। এই বাইকটি 300 কিলো চলেছে, এটা আর কোনো কিছু দেখতে হবে আপনারাই বলবেন। তারপরেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কারণ অনলাইন তো প্রতিটা অংশ নতুনের মতো আছে কিনা, প্রতিটা অংশ নিখুঁত আছে কিনা, বাইকটি শোরুম কন্ডিশন আছে কিনা, প্রমাণ সহকারে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটির সামনে টায়ারটা ফলো করেন, সামনে টায়ারটা দেখে কি মনে হচ্ছে? 0 কিলো চলার মতো না, 100%। চতুর সাইডে গ্রিপস রয়েছে। এই যে টায়ারের বিটগুলো দেখবেন যে শোরুমের টায়ার আর এই টায়ারের মধ্যে চুল পরিমাণও কিন্তু ক্ষয় যাওয়া নেই। 100 এই টায়ারের কোয়ালিটি আছে, মাঠগাড্ডা সহ নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একদম নিখুঁত আছে প্রতিটা অংশ। এবং এই বাইকটি যে 300 কিলো চলছে তার প্রথম প্রমাণ সামনে টায়ার দিয়েছি। দ্বিতীয় প্রমাণ হচ্ছে এই হাইড্রোলিকের ডিস্ক। এইভাবে আঙ্গুলে দেখবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া আছে কিনা। অসম্ভব, চুল পরিমাণও কিন্তু হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নেই। দুইটি শকআপ সহ হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম নিখুঁত, সব কিছুই একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং কালারটা দেখছেন গ্লেজ। শোরুমের কোন অংশ কম নেই এই বাইকটির গ্লেজ দেখতে পাচ্ছেন। বাম্পারটাও একদম নতুনের মতো আছে, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন। শোরুমের ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, চুল পরিমাণ কম বেশি হবে না, চুল পরিমাণ পার্থক্য হবে না ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন, এই যে নতুন যে একটা কোম্পানি থেকে পলি দেয়, এটাই ওঠে নাই দেখেন। এই যে সাইড কভারটাও একদম নিখুঁত, এর পাওদানিগুলো সহ সব কিছুই। সিট থেকে নিয়ে দেখতে পাচ্ছেন মানে নতুনই নতুন, কোনোদিন পুরাতন হয় না। দেখেন, এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান ডেস অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেব। আর যখন শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন করে দেব, তখন যে কোনো জেলায় থেকে থাকেন না কেন সেখানকার নাম্বার নিজের নামেও হবে এবং নিজের ডিস্ট্রিক্ট থেকেও করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট 4টাই ফুল ফ্রেশ, ব্যাক লাইট, উপরে অংশ, পিছনে মাঠগার্ড সব কিছুই একদম নিখুঁত। পিছনে টায়ারটাও দেখেন একদমই 0 কিলো চলার মতো টায়ার আছে। দেখতে পাচ্ছেন রঙই ওঠে নাই, যে রং। এই সাইডের অংশগুলো দেখেন ফ্রেশ কাকে বলা হয় উদাহরণ সহ কিন্তু আমি দেখানোর চেষ্টা করতে। দেখেন সাইলেন্সারটা দেখে বোঝা যাচ্ছে বাইকটি আসলে কত নতুন হতে পারে। আজ পর্যন্ত সাইলেন্সারে 300 কিলো যে চালাইছে, এই চালাতে গিয়েও একটা জিনিসের সাথে টাচ লাগাইতে দেয় নাই। টাঙ্গির এই সাইডে দেখাবো, ঘোড়ার লোগো থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত আছে। এটা কিন্তু ময়লা, দেখতে পাচ্ছেন গ্লেজ। ইঞ্জিনের সাইডটাও দেখাবো, সব কিছু নতুনের মতো আছে কিনা। এই সাইডে হ্যান্ডেল, এটা লুকিং গ্লাস, সিগন্যাল লাইট সব কিছুই সুপার ফ্রেশ। হ্যান্ডেলে চাপা সুইচগুলো দেখেন। মিটারটাও কিন্তু অনেক নতুন, মানে জটিল মিটার করছে দেখেন, মানে FZ বাইকের মতো মিটার করছে। 301 কিলো বাইকটি চলা, 301 কিলো বাইকটি চলা এবং 24-এর বাইক। এই বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, স্টার্ট হয়ে গেছে। এটা আর একটা মজা আছে কিন্তু, এটা অফ করে দিলাম। মজাটা দেখেন কি, এই শুধু এই সেলফে মানে আঙ্গুল দিয়ে চাপ দিবেন, এটা ধরতে হবে না।
অন্যান্য বাইক এটা ধরতে হয়, ধরার সাথে সাথে সেলফ দিতে হয়, এটা কিন্তু তা নয়। দেখেন স্টার্ট হয়ে গেছে, সাউন্ড আসুন। সাউন্ডটা শুনছেন? সাউন্ডের ব্যাপারে আমি একটা কথা বলবো না, যদি আপনাদের মধ্যে ডাউট মনে হয়, কোনো প্রশ্ন মনে হয় গাড়ির ব্যাপারে, কোনো একটা অংশের ব্যাপারে অথবা সাউন্ডের ব্যাপারে বা নতুনত্বের ব্যাপারে, আপনারা শোরুমে গিয়ে এই বাইকটি শোরুমের মধ্যে রেখে দিবেন এবং ওই বাইকগুলোর সাথে এটা মানে সব দিক দিয়ে পরীক্ষা করে নেবেন যে কম বেশি হয় কিনা। কম বেশি হবে না ইনশাআল্লাহ। এই বাইকের দাম 1,38,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস 1,38,000 টাকা, একদম 2024-এর বাইক। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।